হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সার্ভিসিং ওয়ার্ল্ড। তো দেখতেই তো পাচ্ছেন একখান সিআরটি টিভি কমপ্লিট, এই একটা কমপ্লিট। তারপরে এদিকে আরও আছে, এই একটা কমপ্লিট, এই একটা কাজ চলতেছে, এই একটা কমপ্লিট, ওই একটা আছে, এই একটা আছে, এরকম আরও আছে। তো এটা হচ্ছে আউয়ার বাজার, বানিরেপাড়া, বরিশাল। তো আউয়ার বাজারে আমরা আমাদের সার্ভিসিং ওয়াল চ্যানেলের যে দোকান আছে সেটা অবস্থিত। তো এলইডি টিভি, সিআরটি টিভি যদি আপনাদের দরকার হয়, অবশ্যই যে কোনো ইলেকট্রনিক্সের পণ্য আপনার সারার জন্য এই দোকানে আসতে পারেন। বড় বড় সাউন্ড সিস্টেমের যে কোনো এমপ্লিফায়ার, এছাড়াও আপনার বড় বড় 12 ইঞ্চি 16 ইঞ্চি স্পিকার দিয়ে যে কোনো সাউন্ড সিস্টেম আপনারা তৈরি করতে